দৃশ্য এক। বনের সকাল, হালকা পাখির ডাক, বনের দৃশ্য, সূর্য উঠছে, বনপথ ধরে হেঁটে আসছে শিয়াল ফটিক, চোখে সানগ্লাস, কাঁধে একটা থলে। ফটিক নিজে নিজে বলে, বনে বুদ্ধি দিয়ে খেললে খাবার আর খাটনি লাগে না, আজ গুগুকে একটু বোকা বানানো যাক। এই ফটিক শিয়াল খুব চতুর, সে কখনো নিজের হাতে কিছু করে না, সবসময় অন্যদের ঠকিয়ে নিজের কাজ হাসিল করে। দৃশ্য দুই। গুগু ভালুকের সঙ্গে দেখা। গুগু ভালুক গাছতলায় বসে কলা খাচ্ছে। গুগু হাসি দিয়ে, আরে ফটিক ভাই, সকালে সকালে কোথা? ফটিক চোখ কুঁচকে, বড় গোপন খবর এনেছি রে গুগু ভাই, শুনেছ পাহাড়ের গুহায় স্বর্ণের ফল ধরেছে? গুগু আতকে উঠে, স্বর্ণের ফল? খাবারও হবে, দামিও হবে, চল চল চল। ফটিক হেসে, তুমি গুহা পাহারা দাও, আমি গিয়ে রাজার অনুমতি নিয়ে আসি। গুগু গুহার দিকে ছোটে, ফটিক পাশের বাগানে ঢুকে মৌচাক চুরি করে। দৃশ্য তিন। টিকলি খরগোশের সন্দেহ। টিকলি খরগোশ গাছের আড়াল থেকে সব দেখছে। টিকলি চিন্তিত, ফটিক শিয়াল আবার কাকে বোকা বানাচ্ছে, এইবার রাজার কাছে বিচার দিতেই হবে। দৃশ্য চার। সিংহরাজের দরবার, বনের পশুরা বসে, সামনে রাজসিংহ সিংহাসনে। টিকলি মহারাজ, ফটিক শিয়াল বারে বারে বনের প্রাণীদের ঠকায়, আজ গুগু ভাইকে বোকা বানিয়ে মৌচাক নিয়েছে। সিংহরাজ, এই ফটিক, এ কথা সত্যি? ফটিক অপলক চোখে, না মহারাজ, আমি তো গুগুকে সাহায্য করতে গিয়েছিলাম। টিকলি, তবে আসুন সবাই গুহার সামনে যাই, ওখানে কিছুই নেই, শুধু গুগুর ঘুমন্ত শরীর থাকবে। রাজা ফাঁদ পাতে সিংহরাজ ফটিককে না জানিয়ে গোপনে বনপ্রহরীদের পাঠায় গুহার আশেপাশে। দেখা যায় গুগু একা পাহারা দিচ্ছে ফাঁকা গুহা, আর ফটিকের গৃহে মৌচাক ভর্তি থলে। ফটিক ধরা পড়ে যায়। দৃশ্য ছয়। হাসু হাঁসের হাহাকার। হাসু হাঁস, আরে আমি তো বলেছিলাম, ফটিক সব সময়ই চালাকি করে, আমাকে একবার বলেছিল আকাশ থেকে স্বর্ণ ডিম পড়ে, সবাই হেসে ওঠে। দৃশ্য সাত। শাস্তি ও শিক্ষা। সিংহরাজ, ফটিক তুমি খুব চতুর, কিন্তু চাতুরি দিয়ে শুধু নিজের পেট ভরতে চেয়েছ, এবার তোমাকে 1 মাস বনসাফাইয়ের কাজ করতে হবে। ফটিক লজ্জায় মাথা নিচু করে, ক্ষমা করুন মহারাজ, আমি বদলাব। টিকলি, বুদ্ধি ভালো, কিন্তু সেটা যদি সৎ পথে ব্যবহার না হয়, তাহলে সেটা হিংসা হয়ে দাঁড়ায়। দৃশ্য আট। শেষের শিক্ষা। 1 মাস পর ফটিক নিজের হাতে একটা ফলের বাগান গড়ে তোলে, সবার জন্য ফল বিলি করে। গুগু তাকে ক্ষমা করে, হাসু আবার গল্প করতে আসে। ফটিক মুচকি হেসে, এবার থেকে বুদ্ধি দিয়ে সবার উপকার করব।